আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাকানো 10 ব্যাটারের তালিকা, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সংযুক্ত আরব আমিরাতে চলছে চলতি বছরের আইপিএলের দ্বিতীয় পর্ব। আইপিএল মানেই চার ছক্কার জড়, চার ছয় দেখার জন্যই ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট নিয়ে সবার আগ্রহ তুঙ্গে। তবে আপনি কি জানেন কোন ক্রিকেটার আইপিএলের ইতিহাসে সব থেকে বেশি ছক্কা মেরেছেন? ছক্কা মারার পরিসংখ্যানে প্রথম 10 জন ব্যাটারের তালিকায় কে রয়েছেন সেই দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। ক্রিস গেইল সবচেয়ে বেশি ছক্কা হাকানোর তালিকায় শীর্ষে রয়েছেন। 142 ম্যাচের 141 ইনিংসে 357টি ছই মেরেছেন ইউনিভার্স বোর্ডস, তার মোট রান 4965। এবিডি বিলিয়ার্স এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন মিস্টার 360 ডিগ্রি। এবিডি 180 ম্যাচের 166 ইনিংসে এখন পর্যন্ত 247টি ছয় মেরেছেন, তার মোট রান 5083। রোহিত শর্মা তিন নম্বরে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স ও সর্বাধিক আইপিএল জয়ী অধিনায়ক। হিটম্যান এখন পর্যন্ত 211 ম্যাচের 206 ইনিংসে 225 ছক্কা হাঁকিয়েছেন। আইপিএলে রোহিতের মোট রান 5571। মহেন্দ্র সিং ধোনি বিশ্বকাপ জয়ী সাবেক ভারত অধিনায়ক এই তালিকার চার নম্বরে রয়েছেন। ক্যাপ্টেন কুল এখন পর্যন্ত 215 ম্যাচের 190 ইনিংসে 218 ছয় মেরেছেন, ধোনি 4698 রান করেছেন। কাইরন পোলার্ড তালিকার পঞ্চম স্থানে রয়েছেন ক্যারিবিয়ান তারকা বিগ ম্যান, এখনও পর্যন্ত আইপিএলে 176 ম্যাচের 159 ইনিংসে 214 ছয় মেরেছেন, তার মোট রান 3255। বিরাট কোহলি আরসিবি অধিনায়ক এই তালিকায় ছয় নম্বরে রয়েছেন। কিং কোহলি 203 ম্যাচের 195 ইনিংসে 209 ছয় মেরেছেন। তবে এই প্রতিযোগিতার ইতিহাসে সর্বাধিক 2210 রান করে ইতিমধ্যেই নজির গড়েছেন কোহলি। সুরেশ রায়না সাত নম্বর স্থানে রয়েছেন চেন্নাই সুপার কিংসের চিন্নাথালা, 204 ম্যাচের 199 ইনিংসে রায়না 203 ছয় মেরেছেন, এর পাশাপাশি রায়নার রান 5525। ডেভিড ওয়ার্নার এই তালিকায় অষ্টম স্থানে রয়েছেন। ওজি তারকা এখন পর্যন্ত 150 ম্যাচের 150 ইনিংসে 201 ছয় মেরেছেন, তার রান 5449। শেন ওয়াটসন তালিকায় নবম স্থানে রয়েছেন আরও এক প্রাক্তন ওজি ওপেনার ওয়াটসন, 145 ম্যাচের 141 ইনিংসে ওয়াটসন 190 ছয় মেরেছেন, তার রান 3874। রবিন উথাপ্পা এই তালিকার 10 নম্বরে রবিন উথাপ্পা, 189 ম্যাচের 182 ইনিংসে উথাপ্পা 163 বার ওভার বাউন্ডারি মেরেছেন, তার মোট রান 4660। সব ধরনের খেলার আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।